নমস্কার বন্ধুরা, আমার তন্ময়ীকরী চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আলো, জল, মাটি ও বাতাসের ধর্মই প্রকৃত ধর্ম। প্রকৃতির নীতি হচ্ছে ধর্মের মূল নীতি, কারণ প্রকৃতির সাম্যবাদের প্রকৃত শিক্ষক। তাই ধর্ম বা আধ্যাত্মিকতা হচ্ছে জ্ঞান ও সত্যের অনুশীলন। তাই সাম্যবাদী ধর্মের মূল কথা ও সার কথা, যা ব্যক্তিকে, সমাজকে, সংসারকে, জীবজগৎকে ধারণ করিয়াছে, তাই ধর্ম। আবার জীবের যে দৈহিক ও মানসিক গঠন, কিভাবে তার বিকাশ সাধন করা যায়, কিভাবে তাকে ক্রমশ সাফল্যের দিকে নিয়ে যাওয়া যায়, তার চিন্তা করা এবং সেইভাবে কাজ করাটাই হচ্ছে প্রকৃত ধর্ম। আবার প্রকৃতিগত সবকিছু আপনা আপনি হচ্ছে, কাউকে শেখাতে হয় না, সেটাই ধর্ম। প্রকৃতির নীতির আর এক নাম ধর্ম। ব্যাপকতার গভীরের বুঝে বোঝা যায়, মহাকাশের বা শূন্যের ধর্ম হচ্ছে সবার ধর্ম। তাই হচ্ছে জীবের ধর্ম। তাই আমাদের পরমপিতা বলছেন, তোমরা সবাই শূন্যের ধ্যান করো, শূন্যের প্রেম করো, শূন্যের জ্ঞান লাভ করো। তাই পরমপিতার কাছ থেকে জানতে পেরেছি, যা সত্য, যা চিরন্তন, যা শাশ্বত, যা সনাতন, তা নিয়ে মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব আসে না। সূর্য চন্দ্রকে নিয়ে, আকাশ বাতাসকে নিয়ে কারও মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এদের কর্মধারায়, সমতার নীতিতে, নিয়ম শৃঙ্খলায় কারও কোনো অবিশ্বাস নেই। আজও যেমন আছে, বহু বছর পরেও তেমনি থাকবে। সৃষ্টির এই যে নীতি, এটাই ধর্ম। প্রকৃত ধর্ম কখনো অবাস্তব কথার দ্বারা প্রতিষ্ঠিত হয় না। ধর্মের প্রকৃত অর্থ বিকৃত হয়ে ধর্মের নামে চলছে ছিনিমিনি খেলা, গড়ে উঠছে দল ও সম্প্রদায়। প্রকৃত ধর্ম গড়ে তোলে, ভাঙন ধরায় না। তাই ধর্মের মূল কথা হলো সবকিছুই ধরে রাখা। আবার চেতনার ধারা বয়ে চলেছে সব রূপের মধ্যে, সর্বগুণের মধ্যে, বিভিন্ন স্তরে, বিভিন্ন ক্ষেত্রে। এটাই হচ্ছে ধর্ম। তাই তো মনের ভিতরকার সমস্ত পার্টসগুলো সব সময় জানিয়ে দিচ্ছে, তুমি যে কাজ করতে যাচ্ছ সেটা কল্যাণমূলক না অপরাধমূলক। সেই নির্দেশ মেনে না চললেই আসে মানসিক ভোগ, আর তার থেকে শুরু হয় অশান্তি, অরাজকতা ও দুর্ভোগ। সুতরাং মন ইন্দ্রিয়ের সতর্কতার যন্ত্রের কাঁটার সঙ্গে হাত মিলিয়ে প্রকৃতির নিয়মকে উপেক্ষা না করে যদি চলা যায়, তবে জীবনটা সহজ, সরল, স্বাভাবিক ও সৎ, সুন্দর হয়। রাম ও নারায়ণ রাম। নমস্কার।